প্রেসক্রিপশন ছাড়া কেনা যাবে না কাশির সিরাপ। কাশির সিরাপ বিক্রিতে এবার কড়াকড়ি বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্র। সব ধরনের সিরাপ কিনতেই হবে প্রেসক্রিপশন দেখিয়ে। সিরাপ কেনার ক্ষেত্রে আর শিথিলতা নয়, এবার অ্যাকশনে কেন্দ্র। 2025 সালে কাশির সিরাপ খেয়ে ভারতের 2 রাজ্যে 24 জন শিশুর মৃত্যু হয়। আর এবার থেকে কেন্দ্রীয় সরকারের নয়া নির্দেশ, প্রেসক্রিপশন ছাড়া আর কেনা যাবে না কাশির সিরাপ। এই আচ্ছন্নতার জন্য যদি কোনো রুগীর কোনো রকম অসুবিধা হয়, সেই জন্যই এই সতর্কতাটা ইউজুয়ালি দেখা যায়। আরও কিছু আছে কাফ সিরাপ, যেগুলোতে হালকা বা অল্প বিস্তর নেশাও হতে পারে। এই দুটি কারণে এই বিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা, এবং আমার মনে হয় এই বিজ্ঞপ্তি কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্যনীতি অনুযায়ী, এবং আমার মনে হয় এটি ভালো নীতি বা ভালো বিজ্ঞপ্তির সূচনা। নিশ্চয়ই গভর্নমেন্ট কিছু ভেবেছেন যে সিরাপে খেলে মানুষের ক্ষতি হতে পারে, তাই শিডিউল H1 যেভাবে মেনটেন করতে হয়, শিডিউল H1 ওষুধ বিক্রি করতে গেলে, তো 9 জুন একটা নোটিফিকেশান হয়েছে। এরপর আমরা যখনই আপনার এটা নির্দেশ আসবে ড্রাগ কন্ট্রোল অথরিটির কাছ থেকে, তখন আমরা আমাদের মেম্বারকে এটা সার্কুলেট করে দেবো যে উইদাউট প্রেসক্রিপশন কাফ সিরাপ বিক্রি করা চলবে না। আমরা মনে করি যে সার্কুলার জারি করেই কিন্তু সমস্ত সমস্যার সমাধান হবে না, কারণ আমি যতক্ষণ না আমার কোয়ালিটি কন্ট্রোলের জন্য আমার যে ইনফ্রাস্ট্রাকচার, আমার যে নিয়মিতভাবে সেখানে ভিজিট করার যে ম্যান পাওয়ার, সেইটা যতক্ষণ আমি না দিতে পারবো, যতক্ষণ না সেখানে ভিজিট হবে, ততক্ষণ পর্যন্ত এটা কন্ট্রোল হবে বলে আমাদেরও মনে হয় না। আমরা এমন এমার্জেন্সি থাকে যে ওষুধ দোকান বললে সিরাপ কিংবা কিছু ওষুধ নিয়ে নেওয়া যায়। এবারে যদি কারোর সর্দি হয়েছে, সেটার জন্য এবার যদি ডাক্তারবাবুর কাছে যে প্রেসক্রিপশন লিখিয়ে পরে আনতে হয়, একটু তো অসুবিধা হবে। তারপরে ডাক্তারবাবু ফিজ আছে আর আছে। এবারে সরকারি ডাক্তারখানা গেলে এবারে সে 10টার থেকে 5টা ছাড়া তো আর খুলবে না, এবারে লম্বা লাইন হবে। এবারে ধরুন এমার্জেন্সিতে গেলে এবারে আমাদের বাড়ির থেকে অন্তত 17 কিলোমিটার, কি কারো বাড়ির থেকে 50 কিলোমিটার দূর আছে। এবারে সেই হিসাবে